পৃথিবীর উপরিভাগে কঠিন পদার্থের যে স্তর থাকে, মানে মাটির নিচে খনিজ পদার্থ, তার নিচে যতদূর পর্যন্ত কঠিন পদার্থের সেই স্তরটা থাকে তাকে শিলামণ্ডল বলে। শিলামণ্ডল কিছু প্লেট বা স্ল্যাবের মতো খণ্ড দিয়ে তৈরি, যেগুলো ধীরে ধীরে নড়তে থাকে, খুব ধীরে। তো এই প্লেটগুলো নড়ার আসল কারণ হলো যে শিলামণ্ডলের তলে তরল ম্যাগমা বা লাভার স্তরটা থাকে, সেটা খুব উষ্ণ অবস্থায় থাকে বা গরম অবস্থায় থাকে। তো সেই কারণে প্লেটগুলো ধীরে ধীরে নড়তে থাকে। এটা একটা উদাহরণের মাধ্যমে বোঝা যায় ভালোভাবে। যদি আমরা একটা পাত্রে গরম জল নিই এবং গরম জলটা ফুটছে এরকম অবস্থায় সেই জলে কয়েকটা মটর দানা যদি আমি ফেলে দিই, তাহলে কি হবে, মটর দানাটা নড়তে থাকবে জলের ওপরে। তো পৃথিবীর শিলামণ্ডলের যে প্লেটগুলো বলা হচ্ছে সেগুলো এই রকম নড়তে থাকে। ওই তরল ম্যাগমা হচ্ছে গরম জল, আর ওই মটর দানা হচ্ছে প্লেটের মতো, যেটা ওপরে থাকে, তরল ম্যাগমার স্তরটার উপরে থাকে। তো তরল ম্যাগমার যে বলের প্রভাবে পৃথিবীর অভ্যন্তরে প্লেটগুলো খুব ধীরে ধীরে নড়তে থাকে, তাকে এন্ডোজেনিক ফোর্স বলে। তো এই পৃথিবীর উপরিভাগের কোনো শক্তির কারণেও পৃথিবীর ভূমিরূপ বা নড়তে পারে, তো সেটাকে এক্সোজেনিক ফোর্স বলে, এক্সোজেনিক বল বলে। যদি পৃথিবীর উপরিভাগের কোনো শক্তির কারণে পৃথিবীর কোনো প্লেটের নড়াচড়া হয়, উপরিভাগের শক্তি বলতে উদাহরণস্বরূপ বলা যায় সুমুদ্রের সুনামি যদি হয়, তখন সেখানে ভূমিরূপে জোর ধাক্কা খায় বা ভূমিরূপের পরিবর্তন হয়, হিমবাহর ধসের ফলে এরকম হতে পারে। তো এইগুলো যেগুলো পৃথিবীর উপরিভাগের বাহ্যিক কোনো কারণে হচ্ছে, সেগুলো হচ্ছে এক্সোজেনিক ফোর্স বা এক্সোজেনিক বল। আর যেটা পৃথিবীর অভ্যন্তরের কারণে, যেটা বললাম যে তরল ম্যাগমার কারণে পৃথিবীর অভ্যন্তরে প্লেটের যে নড়াচড়া হচ্ছে, সেটা হচ্ছে পৃথিবীর অভ্যন্তরের যে শক্তির প্রভাবে প্লেটের নড়াচড়া যদি হয়, তাহলে সেই শক্তিটাকে বলে এন্ডোজেনিক ফোর্স বা এন্ডোজেনিক বল। এখন পৃথিবীর অভ্যন্তরে শিলামণ্ডলের প্লেটগুলো খুব ধীরে ধীরে নড়াচড়া করে, এতে কিন্তু ভূমিকম্প হয় না। ভূমিকম্প কখন হয়, যদি এই প্লেটগুলো কখনো এই নড়াচড়া করতে হালকা হালকা নড়তে নড়তে কখনো কারোর সাথে ধাক্কা লেগে যায়, বা কখনো একটা প্লেট আর একটা প্লেটের ওপরে উঠে যায় এই নড়াচড়ার ফলে, কোনো কারণে, হঠাৎ কোনো আকস্মিক কারণে হতে পারে। তো মানে নড়তে নড়তে এই ফোর্সের প্রভাবে তখন ভূমিকম্প হয়। শুধু ভূমিকম্পই নয়, প্লেটের ধাক্কার ফলে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতও হয়। কারণ যদি এই দুটো প্লেটে ধাক্কা লেগে যাওয়ার ফলে খুব গভীর একটা ফাটল দেখা যায় শিলামণ্ডলে, তখন সেই ফাটল দিয়ে তরল লাভা পৃথিবীর বাইরে বেরিয়ে আসে, তো যেটা আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত বলা হয়, এইভাবে ঘটে। পৃথিবীর অভ্যন্তরে যে স্থানে ভূমিকম্প শুরু হয়, মানে প্লেটে যেখানে ধাক্কা লাগলো এবং যেখান থেকে প্লেট কাঁপতে শুরু করলো বা পৃথিবী কাঁপতে শুরু করলো, সেই স্থানটাকে বলে ভূমিকম্পের ফোকাস। মানে ভূমিকম্প পৃথিবীর অভ্যন্তরে, ভেতরে যেখানে শুরু হচ্ছে সেখানে ফোকাস, সেই জায়গাটাকে ফোকাস বলে। আর ফোকাস থেকে যদি আমরা একটা লম্বা করে দাগ টেনে পৃথিবীর উপরিভাগ পর্যন্ত আসি, এবং পৃথিবীর উপরিভাগে যে জায়গাটা থেকে আমি যদি বলি ভূমিকম্প শুরু, যেটা পৃথিবীর উপরিভাগে আছে, মানে যেটা দেখতে পাচ্ছি আমরা, সেই জায়গাটাকে বলা হয় এপিসেন্টার। ফোকাস কিন্তু দেখতে পাই না, ফোকাস হচ্ছে পৃথিবীর অভ্যন্তরে যে জায়গা থেকে শুরু হলো সেটাকে হচ্ছে ফোকাস। তো এই হলো ভূমিকম্পের কারণ। এখন ভূমিকম্প কোথায় কখন হবে, এটা আগে থেকে তো গণনা করা সম্ভব হয়নি এখনও আমাদের বিজ্ঞানের প্রযুক্তিতে, কিন্তু চেষ্টা করা হচ্ছে। তবে ভূমিকম্পর উদাহরণ যদি দেওয়া যায়, 2001 সালে ভারতবর্ষের গুজরাটে একটা ভয়ঙ্কর ভূমিকম্প হয়েছিল। সেই ভূমিকম্পের পরিমাণ রিক্টার স্কেলে ছিল 6.9। ভূমিকম্পে সেবার অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল। শুধু বড় বড় বিল্ডিং না, পাইপলাইন থেকে শুরু করে পাওয়ার স্টেশন ভেঙে পড়েছিল, আগুন লেগে গিয়েছিল অনেক জায়গায়। তো রিক্টার স্কেলে পরিমাপ ছিল 6.9। রিক্টার স্কেল হলো যেখানে মানে ভূমিকম্প পরিমাপ করা হয় যে যন্ত্রের মাধ্যমে, সেই যন্ত্রটাকে বলা হয় সিসমোগ্রাফ। ভূমিকম্পের এই তীব্রতা কতটা পরিমাণে হয়েছে সেই যন্ত্রটার নাম হলো সিসমোগ্রাফ। এখন আমরা দেখি যে থার্মোমিটার একটা স্কেল থাকে, মানে যেখানে টেম্পারেচার, উষ্ণতার পরিমাপগুলো লেখা থাকে। তো সেই স্কেলটাকে, থার্মোমিটারের যেরকম একটা স্কেল থাকে, সেরকম সিসমোগ্রাফে যে স্কেল থাকে যেখানে ভূমিকম্পের তীব্রতার পরিমাপগুলো দেওয়া থাকে, সেই স্কেলটাকে বলা হয় রিক্টার স্কেল। তো সেই রিক্টার স্কেলে ভূমিকম্পের পরিমাপ ছিল গুজরাটে, যেটা 2001 সালে হয়েছে, সেটাতে হচ্ছে 6.9। আমরা যে হালকা ভূমিকম্পটা বুঝতে পারি, মানে কোনো কিছু ভাঙচুর হয় না, জাস্ট বসে থাকলাম বা কোথাও, আমরা বুঝতে পারি যে নড়ছে, ভূমিকম্প হচ্ছে, হালকা যেটা হয়, সেটা তো মানে রিক্টার স্কেলে সেই ভূমিকম্পের পরিমাণ 2 বা 2-এর থেকে কম থাকে।
আর 5 হলে জিনিসপত্র বা বাড়িঘর বা গাছপালা অল্প ভাঙা শুরু হয়, এবং 6-এর বেশি বা 7-এ পৌঁছে গেলে সেটা ভয়ঙ্কর রূপে ভূমিকম্প হয়। তো কখনো যদি কোনো কারণে ভূমিকম্পের হঠাৎ করে মুখোমুখি হতে হয়, তো আমাদের যেটা আকস্মিক সেই টাইমে তৎক্ষণাৎ যে ব্যবস্থাটা নেওয়া উচিত সেটা হচ্ছে যে বলা হয় যে কোনো কিছু বেঞ্চ বা টেবিল চেয়ারের তলায় থাকো। কারণ যদি ফাঁকা জায়গায় থাকো তাহলে কী হবে, যে মাথায় যে কোনো কিছু ভেঙে পড়তে পারে, গায়ে কারেন্টের তার পড়ে যেতে পারে, কিন্তু যদি কোনো কিছুর তলে থাকে তাহলে হালকা অল্পর উপর দিয়ে যেগুলো যাবে সেগুলো থেকে বাঁচা সম্ভব। পৃথিবীর উপরিভাগে